রাতের আধারটা গ্রামের দিকে সবসময় একটু বেশি গা ছমছমে। ঝোপঝাড়ে জোনাকি জলে, ঝিঝি পোকার ডাক কানে বাজে। পশ্চিমবঙ্গের নদিয়ার একটা ছোট্ট গ্রাম ভবানীপুর। এই গ্রামেরই পাশে আছে একটা পুরনো বিল, নাম কানাই বিল। গ্রামের লোকজন এখনও সেখানে খুব একটা যায় না, বিশেষ করে রাতের বেলা। কারণ কথিত আছে সেখানে বাস করে এক মেচো ভূত। এখন গল্পটা শুরু করি আজ থেকে প্রায় 50 বছর আগে। ভবানীপুরে তখনও বিদ্যুৎ আসেনি। গ্রামে সন্ধ্যা নামলেই সবাই চুপচাপ বাড়ির ভেতর ঢুকে যেত। গ্রামের প্রান্তে একটা পুরনো বটগাছের নিচে থাকত রঘু পাল, মাছ ধরাই ছিল তার জীবিকা। রঘু ছিল অদম্য মৎস্যজীবী, যত রাতই হোক, যত ভয়েই থাকুক, সে বিলের ধারে জাল ফেলতি। একদিন পূর্ণিমার রাতে রঘু গেল কানাই বিলে। চাঁদের আলোয় বিলটা চকচক করছিল। রঘু জাল ফেলতেই জলটা অদ্ভুতভাবে নড়েচড়ে উঠল। মনে হলো যেন কেউ জলের তলা থেকে জালটা টেনে নিচ্ছে। রঘু প্রথমে ভেবেছিল বড় মাছ পড়েছে। কিন্তু কয়েক মুহূর্ত পরই জল থেকে একটা ভয়ানক শব্দ উঠল। এই জালটা কেন ফেললি, রঘু? এটা আমার বিল। রঘু ভয়ে জাল ছেড়ে দৌড় দিল। কিন্তু শব্দটা পিছন থেকে আবার এবার আরও কাছে। রঘু, মাছগুলো আমার। কেউ আমার বিল থেকে মাছ ধরতে পারে না। রঘু পেছনে তাকিয়ে দেখল, একটা লম্বা, কৃষ্কায় ছায়ামূর্তি জলের ধারে দাঁড়িয়ে আছে। শরীরে সাদা কাপড়, চুলগুলো ভিজে জট পাকানো, হাতে একটা মাছ ধরা বড়শি। মুখ দেখা যায় না, শুধু চোখ দুটো জ্বলজ্বল করছে আগুনের মতো। রঘু বুঝে গেল, ওই যে গ্রামের লোক যাকে বলে মেচো ভূত, আজ সেই সামনে এসেছে। ভয়ে রঘুর মুখ শুকিয়ে গেল। কোনো মতে পা চালিয়ে সে গ্রামে ফিরে এল। পরদিন সকালে গ্রামের লোকদের সব খুলে বলল। সবাই হেসে উড়িয়ে দিল। কেউ বলল, রঘু হয়তো স্বপ্ন দেখেছে, কেউ বলল, পূর্ণিমার আলোয় ছায়া পড়েছিল। কিন্তু বৃদ্ধ হরিদাস কাকা মুখটা গম্ভীর করে বলল, আমি জানি, ও বিলের এক সময় এক জেলে ডুবে মরেছিল। তারপর থেকেই ওখানে কেউ গেলে মাছ হারায়। বোধহয় সেই জেলেটাই এখন মেচো ভূত হয়ে বিলে ঘোরে। তারপর থেকে গ্রামের কেউ আর কানাই বিলে মাছ ধরতে যেত না। কিন্তু মানুষ তো ভোলে। কয়েক বছর পরে এক শহুরে ছেলে এল গ্রামে, নাম শুভ। সে ভূতটুতো কিছু মানত না। শুনল কানাই বিলের গল্প, হেসে বলল, দেখব তো দেখি কেমন ভূত। আজ রাতেই যাব মাছ ধরতে। গ্রামের লোক যত বোঝাল, শুভ ততই হাসল। রাতে সে একটা লণ্ঠন, জাল আর বড়শি নিয়ে গেল বিলের ধারে। চাঁদের আলোয় বিলটা আগের মতোই শান্ত। শুভ জাল ফেলল।